চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই 15 দিনের সিলিং ফ্যান কীভাবে ফিটিং করব, কয়েল কীভাবে ফিটিং করব সেই নিয়ে আজকের ভিডিওটা। তো চলো প্রথমে স্টেপ আমি বলি যে রোটারটা ঘষে নিতে। যদি ময়লা কম থাকে তাহলে এমনি সিস কাগজ দিয়ে ঘষো, বা যদি ময়লা বা আঠালো ভাবটা বেশি থাকে তাহলে তেল দিয়ে ঘষে নাও, ঠিক আছে। তা এই হচ্ছে একটা নতুন কয়েল। তা নতুন কয়েলটা হয়ে আসতে অবশ্যই ঘষবে, কারণ দেখো আমি আংটি রেখে দিচ্ছি কেমন কিনে কিনে রেখেছে, ভার্নিশ আটকে রয়েছে, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি। তো এই ভার্নিশটা আটকে রয়েছে, এই ভার্নিশটাই হচ্ছে স্পিডটাকে কিন্তু ডিস্টার্ব করবে। যদি এটা আমরা ঘষে না নিই কিন্তু স্পিডটা ডিস্টার্ব করবে। তো চলো ব্যারিং লাগিয়ে নিয়েছি এখানে আমি। তো ব্যারিং লাগানো আমি এর আগেও দেখিয়েছি। তো আমি রিংটা লাগিয়ে নিলাম, দিয়ে তিনটে যে নাট বোল্ট থাকে সেটা লাগিয়ে নেব। আবারও বলছি, নতুন কয়েল বা কয়েলে যদি ভার্নিশ করো অবশ্যই সেটা কিনারটা ঘষে নেবে। যদি ভার্নিশ লেগে থাকে কিনারে তাহলে কিন্তু ফ্যানের স্পিডে প্রচণ্ড ডিস্টার্ব করবে, ঠিকমতো তোমরা ফ্যানের স্পিডটা পাবে না। তো আমার রিং লাগানো কমপ্লিট। এবার কয়েলটা বসাবো। কয়েলটা বসাবার আগে স্যাপটার মধ্যে একটুখানি গ্রিস দিয়ে দেবো। গ্রিসটা দেওয়ার কারণটা আমি পরে বলছি কেন দিলাম গ্রিসটা। তো এবার কয়েলটা বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এবার রোটারটা লাগিয়ে নেবো। তো রোটার লাগানো দেখাচ্ছি না, এর আগে অনেকবার দেখিয়েছি কীভাবে ফিটিং করতে হয়। তা এবার আমি ওপরের ঢাকনাটা লাগাবো। তো ওপরের ঢাকনাটা লাগানোটা দেখাচ্ছি তোমাদের। ওপরে যে তারগুলো আছে মাঝখানে ঢুকিয়ে দেবো। এই স্যাপটা দেখো প্যাচের স্যাপ আছে, ঠিক আছে। এটাই হচ্ছে মেন ব্যাপার, যেটা ভিডিও করা আমার মূল উদ্দেশ্য, যে এই যে সেটিংটা কীভাবে করবে। তো দেখতে পাচ্ছ সেটিংসটা আমি পাইপ দিয়ে মারছি। আমার একটু রিংয়ের সমস্যা হচ্ছে বলে এই রিংটা আমি একটু খুলে নেবো। রিংটা খুলতে গেলে কী হবে, যে তিনটে নাট আছে সেই তিনটে নাট খুলে নিলে রিংটা বেরিয়ে চলে আসবে। কারণ এই রিংয়ের ওপর দিয়ে যদি পাইপটা চালাই না, রিংটা বসে যাবে। এটা রিংয়ের ক্ষেত্রে বা ব্যারিংয়ের ক্ষেত্রে ক্ষতি হবে, ঠিক আছে। তো রিংটা আমি খুলে নিলাম। এবার ব্যারিংটাকে ব্যারিংয়ের ওপরে পাইপটাকে রেখে তারপরে ওপর দিয়ে হাতুড়ি চালাবো। খুব আস্তে আস্তে, ওখানে খুব একটা জোরে হাতুড়ি চালাবার দরকার নেই, আস্তে আস্তে চালালেই মালটা পজিশন মতো বসে যাবে। এবার অনেক সময় কী একটু টাইম লাগে, ঠিক আছে। এখানে কিন্তু কেউ ধৈর্য হারাবে না, ঠিক আছে, যে জোরে একটু মেরে তাড়াতাড়ি হবে, ধৈর্য হারাবে না। স্যাপ যদি একবার টাল হয়ে যায় কিন্তু সমস্যা আছে এই ফ্যান ফিটিং করা। কারণ এখনকার দিনের ফ্যান না, এটা অনেক পুরোনো দিনের ফ্যান। একবার যদি স্যাপ টাল হয়ে যায় এই ফ্যান ফিটিং করতে কিন্তু দম বেরিয়ে যাবে। আর এভাবে আস্তে আস্তে করলে খুব স্মুথলি এই ফ্যান ফিটিং করা খুবই সহজ। আর এ যদি বিগড়ায় কিন্তু ঠিক করা কিন্তু প্রচণ্ড মুশকিল আছে। তো এবার আমি নাটগুলো পজিশন মতো লাগিয়ে দিয়ে এবার ওপরে পজিশন মতো ঢাকনা যতটা নামবে সেটা নামিয়ে নিচ্ছি। তারপর নাটগুলোকে ভালো করে টাইট করে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি সাবধানে করেছি, তাই আমার রিংটা ঠিকমতো বসে গেছে এবং খুব স্মুথলি ঘুরছে, ঠিক আছে। এটা একটাই সুবিধা, একবার ঠিকমতো বসাতে পারলে স্মুথ ঘোরে। কিন্তু এই যদি একবার ডিস্টার্ব করে এ কিন্তু দম বের করে দেবে সেটা ফিটিং হতে। এবারে মেন পার্টটা দেখো তোমরা, আমরা নাট পার্ট টাইটগুলো ভালো করে চেক করে নিচ্ছি। এবারে মেন পার্ট যেটা আমরা নাট বোল্ট দিয়ে ডাউন রড লাগাই, ঠিক আছে। তার আগে আমি রিংটা লাগিয়ে নিচ্ছি। আমি এমনি বলছি তোমাদের, আমরা ডাউন রডটা লাগাই কি দিয়ে, নাট বোল্ট দিয়ে আর চেরা পিন দিয়ে দিই। আর এই ফ্যানটার ক্ষেত্রে যেই কারণেই আমি দেখালাম অনেক পুরোনো দিনের ফ্যান, এটা হচ্ছে প্যাচের স্যাপটা হচ্ছে প্যাচের, এবং ডাউন রডটার মধ্যে প্যাচ সিস্টেমভাবেই লাগাতে হবে। এটা কিন্তু নাট বলতে কোনো সিস্টেম নেই। আমি যত ফ্যান এতদিন রিপেয়ারিং দেখিয়েছি সব কিন্তু ডাউন রডটা কিন্তু নাট বোল্ট সিস্টেমের ছিল। এ কিন্তু সেরকম নাট বোল্ট সিস্টেম নয়, ঠিক আছে। এর হচ্ছে প্যাচের সিস্টেম। তো এবার কী করবো, ডাউন রডটা নেব। ডাউন রডটা নিয়ে ভালো করে এখানে বসিয়ে নিয়ে ভালো করে ঘোরাবো। দেখতে পাচ্ছ কীভাবে ঘোরাচ্ছি। এবার এটা ঘোরাতে গেলে নিচের স্যাপটাও কিন্তু ঘুরে যাবে। দেখতে পাচ্ছ নিচের স্যাপটাও ঘুরে যাচ্ছে, মানে ফ্যানটা ফ্রি হয়ে রয়েছে। তা এবার কী করবো, একটা নোট প্লাস নিয়ে নিতে হবে, নিয়ে নিচটাকে চেপে ধরতে হবে। খুব সাবধানে চেপে ধরে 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 আস্তে আস্তে করে এটা ঘোরাতে হবে, ঠিক আছে। এটা ঠিক ঘোরালেই ঠিকমতো ঘুরবে এবং ওপর দিকে উঠে আসবে। এটা কিন্তু একটু টাইম সাপেক্ষ, খুব একটা নোট প্লাস দিয়ে চাপ দেবে না, তাতে আবার প্যাচের প্রবলেম না চলে আসে, কালার কিন্তু ঢোকাতে আরও রং বেরিয়ে যাবে, ঠিক আছে। এটা আরও আরেকটা সিস্টেম আছে প্রসেস, সেটা আমি আরেকটা ভিডিও আনবো। এটা হচ্ছে সহজ প্রসেস, যে নোট প্লাস দিয়ে ভালো করে। আর দেখো আমরা অনেকটা উঠে চলে আসে, এটাই তোমরা দেখতে পাচ্ছ তারের ওই জায়গাটায় প্যাচটা অনেকটাই এসে গেছে, আর আমার দরকার নেই, অনেকটাই এসে গেছে। এবার কী করবো, যে বোল্টটা আছে সেটাকে লাগিয়ে দিয়ে ভালো করে টাইট করে দেবো। চলো বোল্টটা লাগিয়ে দিয়ে ভালো করে টাইট করে দেওয়া যাক। তো টাইট করাটা আমি দেখাচ্ছি না,
তো বোল্টটাকে টাইট করে দিয়েছি। এবার ক্যাপাসিটার কানেকশানগুলো এই কানেকশান অনেকবার আমি বুঝিয়েছি, তাও বলে দিয়েছি। ব্লু তারটা হচ্ছে স্টার্টিং কয়েল, আর লাল তারটা হচ্ছে রানিং কয়েল। একটা ব্লু একটা লাল হচ্ছে কমন হয়ে যাবে, আর একটা লাল একটা ব্লু হচ্ছে ক্যাপাসিটারে যাবে, আর দুটো লালেই লাইন যাবে। ঠিক আছে, দেখো ফ্যানটা আমার কিন্তু সোজা হচ্ছে। ঠিক আছে, ফ্যানটা কিন্তু আমার সোজা হচ্ছে। এবার চলো, এইদিকে আমার কানেকশান সব করা কমপ্লিট। এবার আমি ওপর দিয়ে ডাউনলোডের তারটা নেই, তারটা ঢুকিয়ে দেবো। তারপরে ক্যানাপিগুলো আমি তারটা ঢোকাচ্ছি, দেখতে পাচ্ছ। তো এবার তার ঢোকাবো, তারপরে ক্যানাপি এর জন্য আগেকার দিনের ফ্যানে ক্যানাপিটা ভালো আছে বলে ক্যানাপি লাগাতে হবে। তো আমি কানেকশানে ভালো করে টেপ করে দিচ্ছি। তো এখানে ওই যে আমরা যে ক্যাপাসিটার হোল্ডার লাগাই, এখানে কোনো হোল্ডারের সিস্টেম নেই, কিন্তু হোল্ডারের যে নাটবোল্ট সিস্টেমটা সেটা এর মধ্যে ছিল, কিন্তু খারাপ হয়ে গেছে, আর ওগুলো আলাদা করে কিনতে পাওয়া যায় না। তো এখানে কোনো উপায় নেই। তো আমি দেখেছো এমনিতে ক্যাপাসিটার হোল্ডারটাগুলো টেপ মেরে দিই, কেন কি এই জয়েন্টটাকে প্রোটেকশন হয়। আর ওগুলোতে না, যদি ক্যাপাসিটারের যে নাটবোল্ট সিস্টেমগুলো থাকে ওটা সব লুজ কানেকশান হয়ে যায়। ঠিক আছে, চলো ফ্যানটা তোমাদের চালিয়ে দেখাই। দেখতেই পাচ্ছ ফ্যানটা খুব সহজেই ঘুরছে, আর ফ্যানটা স্বাভাবিক ওয়েট বেশি, তাই আমি বেশি উঁচু করতে পারিনি। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, টাটা, গুড বাই।